বন্ধুরা, আজ যাকে নিয়ে আমরা আলোচনা করব তিনি হলেন আমাদের প্রিয় আরাধ্যা মা। সারা বিশ্বে ফোর্থ মার্চ এবং মে মাসের দ্বিতীয় রবিবার মাতৃ দিবস হিসাবে পালিত হয়। আসলে মাকে শ্রদ্ধা জানানোর জন্য বিশেষ কোনো দিন, তিথি, নক্ষত্র বা সময়ের প্রয়োজন হয় না, কারণ মায়ের মমতা অসীম, অনন্ত, অতল স্পর্শী, অতুলনীয়। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা হলেন স্বর্গের চেয়েও বড়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার কণ্ঠ মিলিয়ে বলেছেন, মা বলিতে প্রাণ করে আঞ্চান, চোখে আসে জল ভরে, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি। সত্যি মা আমাদের জীবনে স্নিগ্ধ সমীর তুল্য, তার মমতার জাদু স্পর্শে আমাদের ক্ষুধা তৃষ্ণা ক্লান্তি সব যেন দূরীভূত হয়ে যায় মুহূর্তের দরে। এক অনাবিল শান্তির প্রলেপ নেমে আসে ভাগ্যাকাশে। প্রতিটি মা তার সন্তানকে সারা জীবন দুহাত দিয়ে আঁকড়ে রাখেন। সন্তান যত বড়ই হোক না কেন, মায়ের কাছে চিরকালেই ছোট্ট রয়ে যায় তার সন্তান। তাই তো মাতা মেরির কাছে যিশু, যশোদার কাছে কৃষ্ণ এবং মাদার টেরেসার কাছে সকলেই শিশুতুল্য। মা সমস্ত জ্বালা যন্ত্রণা আপদ বিপদ অম্লান বদনে নিজ পক্ষে ধারণ করে সন্তানকে সুরক্ষা প্রদান করেন। এই মমতাময়ী মাকে আমরা বিভিন্ন রূপে অবতীর্ণ হতে দেখি। কখনো তিনি সন্তানের কাছে তার বেস্ট ডক্টর, কারণ সন্তান অসুস্থ হলে তার মমতা স্নেহ সেবা দিয়ে সুস্থ করে তোলেন তিনি। এই মাই আবার বেস্ট ডিজাইনার। এই মা তার জীর্ণ সেলাই পোশাক করে নতুন করে তোলেন। এই মা আবার বেস্ট কুকার, তিনি সন্তানের প্রিয় খাবার তৈরি করে দেন। এই মা হলেন আবার বেস্ট টিচার, তিনি সন্তানকে তার সুশিক্ষা প্রদান করেন। এই মা আবার বেস্ট ফ্রেন্ড, কারণ সন্তানের সব কিছু তিনি বুঝতে পারেন। এক কথায় বলতে গেলে মা হলেন প্রতিটি সন্তানের কাছে বেস্ট ফ্রেন্ড অ্যান্ড ফিলোসফার অ্যান্ড গাইডার। এহেন মমতাময়ী মায়ের মমতা শুধু আমরা যে মানুষদের মধ্যে দেখি তা নয়, এই মমতা বিভিন্ন পশু পাখির মধ্যেও বিদ্যমান। গরু, পাখি, বাঘ, সিংহ, হরিণ, হাতি প্রভৃতি জীবজন্তু তার সন্তানকে সমানভাবে মমতা দিয়ে লালন পালন করে থাকে। তাই আসুন আজ আমরা এই মমতাময়ী মায়েদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। তাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষাকে আমরা সম্মান জানাই। জানেন কি, একজন সাধারণ মানুষ পার ইউনিটে 45 ডেল যন্ত্রণা সহ্য করতে পারেন, যেখানে মা সন্তান প্রসবের সময় 57 ডেল যন্ত্রণা সহ্য করে থাকেন, যেখানে 20টা হাড় ভেঙে যাওয়ার সমান। কিন্তু মা এই যন্ত্রণাকে মুহূর্তের জন্য ভুলে যায় তার সদ্যজাত সন্তানের মুখ দেখে। তাই তো আমরা বলতে পারি, আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, মা গো তোমায় ভালোবেসে, আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, মা গো তোমায় ভালোবেসে, তুমি চোখ মিললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ঘরের শেষে ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে, মা গো তোমায় ভালোবেসে, আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, মা গো তোমায় ভালোবেসে।